রেইনি সিজন ইমেজ, বর্ষার চিত্র, কবিতা। রিমঝিম রিমঝিম বৃষ্টি, ভুলে নাও তোমার মনের দৃষ্টি। জানালার ওপাশে দেখো ডালে বসা ভেজা কাক, ঠান্ডা আর বাতাসে ওর মুখ বুজে পাখার তলে নিয়েছে একটি বাঁক। ওর মনের ইচ্ছাও নেই পালকগুলি করিতে ঠিকঠাক। ওর কাছে এ ডালে ও ডালে দেখা যাচ্ছে অন্য পাখি, ও খোঁজ করে না ওর ঝাঁক। শ্রাবণের শেষে ভাদ্র, তাই তো জাম গাছে জাম ধরেছে একটু একটু পাক। বুলবুলি খুঁজে খুঁজে খাচ্ছে এই ভেজা অবস্থায়, আর মারিতেছে হাক ডাক। নিচে দেখো ডুমুর গুলমে টুনটুনি খেতেছে পাক। উপরে দেখো মৌমাছি যেতে পারে না কাজে, তাই তো চুপচাপ বসে আছে ঠিক ওদের চাক। জামাই ষষ্ঠীর 7 দিনের বৃষ্টির সাথে মিল পাও, একটু করিয়া দেখো তাক। ষষ্ঠীর আনন্দ ঘন মুহূর্ত তোমার স্মরণে থাক। আর এই শ্রাবণের বৃষ্টি প্রেম খুঁজে মন খুঁজে প্রেয়সীর আনন্দ ঘন মুহূর্ত পাবার হোক ফাঁক। এক ঝটকায় চোখে এলো অন্য বাড়ির বধূ, ভেজা শাড়িতে কলসিকাকে ত্রিভঙ্গ শরীরে ধরিয়াছে বাঘ। বৃষ্টিতে ভিজে শরীরের সকল ড্রয়িং দৃশ্যায়িত, যা কোনোদিন দেখেনি কাক। সাদা শাড়ির আড়ালে দুধে আলতা গায়ের রং, কার সেখানে না যায় চোখ। তাই তো কাক বেচারি মাথা উঁচু করে তাকিয়ে দেখে 2 বার করিয়াছে টান টান বুক। নুপুর পরা খালি পায়ে টিপ টিপ করে হেঁটে যাচ্ছে, যেন হোঁচট খাওয়া রোগ। আলতা পরা পায়ের উপরে কাদা মাটি লেগেছে, যেন চকচকে রোগ। ওটা আবার কালো কি দেখা যায়, ওরকে উঠানের পাশের ঘাস থেকে পায়ে লেগেছে একটা যোগ। গালে লাগিয়ে আছে শাড়ি, যে দেখে তার মন নেয় কারি। কি করা থাক, বড় ভারী কলসি যেখানে লেগে আছে সেই বিন্দুটাকেই বলে কাক। এলোমেলো চুল আর নাকের ডগা বেয়ে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়িতেছে, তা কি গণা যাবে? মনে হচ্ছে লাখ লাখ। কোমরের বাঁকে বাঁকা হয়ে যাওয়া শরীরের নাবিটির কথা না হয় থাক, চোখ সরিয়ে নিলাম, না হয় না দেখলাম। কিন্তু সামনে আগালেই তো সকলেই করিয়া থাকবে তার দিকে তাক। একটু আগাতেই হাক ডাক সারি শাশুড়ি মা বলিয়া উঠিল, কেন তুই বৃষ্টিতে জল আনতে গেলি? তোকে বলিয়াছিলাম না তুই রাখ, তাড়াতাড়ি ঘরে যা, কলসি রাখ, এবং কাপড় বদলাইয়ে নতুন কাপড় দিয়ে তোর শরীর ঢাক। রেইনি সিজন ইমেজ, বর্ষার চিত্র, কবিতা। রিমঝিম রিমঝিম বৃষ্টি, ভুলে নাও তোমার মনের দৃষ্টি। জানালার ওপাশে দেখো ডালে বসা ভেজা কাক, ঠান্ডা আর বাতাসে ওর মুখ বুজে পাখার তলে নিয়েছে একটি বাঁক। ওর মনের ইচ্ছাও নেই পালকগুলি করিতে ঠিকঠাক। ওর কাছে এ ডালে ও ডালে দেখা যাচ্ছে অন্য পাখি, ও খোঁজ করে না ওর ঝাঁক। শ্রাবণের শেষে ভাদ্র, তাই তো জাম গাছে জাম ধরেছে একটু একটু পাক। বুলবুলি খুঁজে খুঁজে খাচ্ছে এই ভেজা অবস্থায়, আর মারিতেছে হাক ডাক। নিচে দেখো ডুমুর গুলমে টুনটুনি খেতেছে পাক। উপরে দেখো মৌমাছি যেতে পারে না কাজে, তাই তো চুপচাপ বসে আছে ঠিক ওদের চাক। জামাই ষষ্ঠীর 7 দিনের বৃষ্টির সাথে মিল পাও, একটু করিয়া দেখো তাক। ষষ্ঠীর আনন্দ ঘন মুহূর্ত তোমার স্মরণে থাক। আর এই শ্রাবণের বৃষ্টি প্রেম খুঁজে মন খুঁজে প্রেয়সীর আনন্দ ঘন মুহূর্ত পাবার হোক ফাঁক। এক ঝটকায় চোখে এলো অন্য বাড়ির বধূ, ভেজা শাড়িতে কলসিকাকে ত্রিভঙ্গ শরীরে ধরিয়াছে বাঘ। বৃষ্টিতে ভিজে শরীরের সকল ড্রয়িং দৃশ্যায়িত, যা কোনোদিন দেখেনি কাক। সাদা শাড়ির আড়ালে দুধে আলতা গায়ের রং, কার সেখানে না যায় চোখ। তাই তো কাক বেচারি মাথা উঁচু করে তাকিয়ে দেখে 2 বার করিয়াছে টান টান বুক। নুপুর পরা খালি পায়ে টিপ টিপ করে হেঁটে যাচ্ছে, যেন হোঁচট খাওয়া রোগ। আলতা পরা পায়ের উপরে কাদা মাটি লেগেছে, যেন চকচকে রোগ। ওটা আবার কালো কি দেখা যায়, ওরকে উঠানের পাশের ঘাস থেকে পায়ে লেগেছে একটা যোগ। গালে লাগিয়ে আছে শাড়ি, যে দেখে তার মন নেয় কারি। কি করা থাক, বড় ভারী কলসি যেখানে লেগে আছে সেই বিন্দুটাকেই বলে কাক। এলোমেলো চুল আর নাকের ডগা বেয়ে যে বৃষ্টির ফোঁটাগুলো পড়িতেছে, তা কি গণা যাবে? মনে হচ্ছে লাখ লাখ। কোমরের বাঁকে বাঁকা হয়ে যাওয়া শরীরের নাবিটির কথা না হয় থাক, চোখ সরিয়ে নিলাম, না হয় না দেখলাম। কিন্তু সামনে আগালেই তো সকলেই করিয়া থাকবে তার দিকে তাক। একটু আগাতেই হাক ডাক সারি শাশুড়ি মা বলিয়া উঠিল, কেন তুই বৃষ্টিতে জল আনতে গেলি? তোকে বলিয়াছিলাম না তুই রাখ,
তাড়াতাড়ি ঘরে যা, কলসি রাখ এবং কাপড় বদলাইয়ে নতুন কাপড় দিয়ে তোর শরীর ঢাক।